প্রাকৃতির বিভিন্ন সৌন্দর্যময় মুহূর্তগুলোর মধ্যে বৃষ্টিকালীন সময় একটি অন্যতম আনন্দকর মুহূর্ত। অর্থাৎ যখন মুষলধারে বৃষ্টি শুরু হয়, আমাদের সবারই ওই সময় একটা সুন্দর আনন্দ অনুভূতি হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই রকমই একটি সুন্দর আনন্দময় মুহূর্ত আমরা উপভোগ করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে।